হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রোডাক্ট লাইন চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, গত টিউটোরিয়ালে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে স্যামসাং জে সিরিজের ফোনগুলোর এফআরপি বাইপাস করতে হয়। তো আশা করি অবশ্যই ভিডিওটি দেখেছেন। যারা দেখেননি তারা উপরে আই বাটনে ক্লিক করে এখনই দেখে আসতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল আইকনটিতেও একটি ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমাদের প্রত্যেক সপ্তাহের আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি অবশ্যই পেয়ে যাবেন। তো আজকে আপনাদের সামনে যে টিউটোরিয়ালটি দেখাবো সেটি হচ্ছে সিম্ফনি V130 একটি মডেলের টাচ স্ক্রিন নষ্ট হয়ে গেলে কিভাবে আপনারা রিপ্লেসমেন্ট করবেন। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তাহলে চলুন ইন্ট্রোর পরপরই আমরা আমাদের মূল টিউটোরিয়ালটি শুরু করি।
বন্ধুরা, আশা করি ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটিতেও ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমাদের প্রত্যেক সপ্তাহের আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। আগামী টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।